আপনি সরাসরি আউট করতে পারবেন। এই যে সরাসরি আউট করতে পারবেন। এটাও বলবো যত ধরনের ধুলা আছে এই যে ময়লা পরিষ্কার হয়ে যাবে। বাসা বাড়িতে কাজ করার পরে প্রচুর পরিমাণ ধুলা হয়, দিচ্ছি মাত্র 950 টাকা। 950 টাকা। হ্যাঁ 950 টাকা থেকে শুরু করে আপনারা এগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি মজুমদার এন্টারপ্রাইজে। আজকের ভিডিও দেখাবো পাইপের প্যাচ কাটার জন্য অটো এবং ম্যানুয়াল মেশিন এন্ড পাশাপাশি রয়েছে কিছু ব্লুয়ার মেশিনও। তো আজকে আমি চলে আসছি নবাবপুরের সবচেয়ে বিখ্যাত একটা মেশিনারি শপ মজুমদার এন্টারপ্রাইজে। তো আমার সাথে আছেন মজুমদার এন্টারপ্রাইজের সত্য অধিকারী দা ওয়ান অনলি মজুমদার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাইম ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আমার এই মজুমদার এন্টারপ্রাইজের যতগুলা ভিডিও আগে আপনারা দেখছেন এ পর্যন্ত দেখে আমার কাছ থেকে আপনারা খুশি হয়ে এবং মাল ভালো পেয়ে আপনারা আমার কাছে অনেকে অনেক ধরনের আমার কাছে মন্তব্য করছেন। অনেকেই আমার জন্য প্রাণ খুলে দোয়া করছেন যে আপনার মাল আপনি যা বলছেন প্রত্যেকটা মালের কথার কাজে এবং 100% মিল আছে। তা আমি ঢাকা এবং ঢাকার বাইরে সকল ব্যবসায়ী বিন্দুদেরকে জানাচ্ছি এই মজুমদার এন্টারপ্রাইজের 1 এবং 2 পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমার মজুমদার এন্টারপ্রাইজের চ্যানেল ঢাকা এবং বাংলাদেশ ব্যতীত, বাংলাদেশ ছাড়া যারা বাইরে পর্যন্ত আমার কাছ থেকে বাইরে আমার এই চ্যানেলগুলো আপনারা দেখে আমার কাছ থেকে অনেকেই মাল নিয়ে গেছেন। আজকেও একজন আমার কাছ থেকে লিবিয়া থেকে ফোন করে মাল নিয়ে গেছে। তো প্রাইম ভাই, তো আমাদের মাল অবশ্যই ভালো, আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি। এই জন্য আমাদের কাছ থেকে বাংলাদেশের বাইরে থেকে মানুষ ফোন করে মাল নিয়ে যায়। কতটুকু বিশ্বস্ত হলে মানুষ আমাদের কাছ থেকে নিয়ে যায়। এবং আপনারা যদি সঠিক মাল কিনতে চান এবং 100% একুরেট মাল কিনতে চান, মজুমদার এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা মজুমদার এন্টারপ্রাইজ সততার সাথে আজকে 20 থেকে 30 বছর মানুষদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা মাল আপনারা একুরেট পাবেন। কোনো মালের মধ্যে কোনো রকম 2 নম্বরই পাবেন না। 1 নাম্বার মাল যদি কিনতে যান তাহলে আপনারা মজুমদার এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। যারা বলেন আমরা পাইপের পেচ কাটবো, আপনি প্রাইম ভাই এই যে এটা দেখেন, এটার মধ্যে 1 ইঞ্চি 3/4 1 ইঞ্চি 1/2 ইঞ্চি এটা 4টা সাইজ কাটতে পারবেন পেচ। এটা হচ্ছে অটো, আচ্ছা অটো পেচ কাটার মেশিন। সেম এটা হচ্ছে যে আপনার মেন অটো, এটা যে অটো যেরকম এটা হচ্ছে যে আপনি মাত্র 6 ইঞ্চি পর্যন্ত। সেম এটা হচ্ছে যে আপনার দেখেন প্রাইম ভাই, এটা হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত, 1 ইঞ্চি আছে, 1/2 ইঞ্চি আছে, 3/4 আছে, 1/4 আছে, 1.5 আছে, 2 আছে। আচ্ছা এটা দিচ্ছি আমরা অনলি মাত্র 1850 টাকা। প্রাইম ভাই আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে বারবার সবাইকে সতর্কর সাথে বলতেছি যে বর্তমানে ডলারের খুব ক্রাইসিস, শুধু বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডে এখন অর্থনৈতিক এখন খুব আপনার আদান প্রদান হচ্ছে, নামতেছে উঠতেছে ডলারের কারণে। এই জন্য মালের কোনো সময় দেখা গেছে মালের দাম আমি ভিডিওতে দিচ্ছি এক রেট, পরবর্তীতে দেখা গেছে 2 দিন পরে আবার ডলারের কারণে মালের দাম বাইরে গেছে, আপ ডাউন হচ্ছে। এই জন্য কোনো কাস্টমার আমাদের কাছ থেকে ফোন করে যদি বলেন যে আমি ভিডিওতে দিচ্ছি আপনি 1000 টাকা দিচ্ছেন এখন বলতেছেন 1200 টাকা, এই জন্য বিভ্রান্তি যদি না হন তার জন্য আমি সবাইকে বলে দিচ্ছি ডলারের ঊর্ধ্বগতির কারণে উঠানামার কারণে আমাদের মাল এগুলো যেহেতু ডলারের সাথে সম্পূর্ণ কালেকশন, এই জন্য আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি আপনারা এগুলো নিয়ে কোনো মনোকষ্ট নেবেন না। তো এই পাইপ পেস কাটার জন্য যত ধরনের মেশিন, এটা অটো হচ্ছে 1/4 পর্যন্ত, এটা হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত। আর এগুলো কাটার জন্য যে পাইপ রেঞ্জটা দরকার, এই যে পাইপ রেঞ্জ দিয়ে আপনি ধরবেন আর এগুলো পেস কাটবেন। আপনি এসএস কাটেন, এমএস কাটেন, আপনি পিভিসি কাটেন, এগুলো দিয়ে আপনি সুন্দর কাটতে পারবেন। যেমন আমাদের বাংলাদেশে যত ধরনের পানির লাইন আছে, এটা কিন্তু প্রাইম ভাই 1 ইঞ্চি বা 3/4 যত পানির লাইন আছে, মসজিদ বলেন, বাসা বাড়িতে বলেন, অফিস আদালত বলেন, সবের হচ্ছে যে এই যে 3/4টা, এই যে আপনার এই 3/4 সাইজটা লাগে, অনেকে 1 ইঞ্চি লাগায় এইটা। আর যারা বলেন ওই যে টয়লেটের লাইন, তারপরে বাথরুমের লাইন, তারপরে ওয়াশরুমের লাইন, এগুলোর জন্য 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, যে যেটা চায়। আর যারা বলেন যে না আমরা অটো নিব না, অটোটা, এবং এই ছুরিগুলো যেটা নষ্ট হবে প্রাইম ভাই, প্রত্যেকটা ছুরি আমাদের কাছ থেকে আপনারা এক্সট্রা পরে নিতে পারবেন। প্রত্যেকটা ছুরি আলাদা আমাদের কাছে আছে, যে কোনো সাইজ বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি বলেন আমি আপনাদের কাছে মাল পৌঁছে দিব। আর এগুলো হচ্ছে যে আপনি একটু এদিকে আসেন প্রাইম ভাই, এগুলো হচ্ছে যে ম্যানুয়াল, এটা হচ্ছে যে 1/4 পর্যন্ত। এটা যেরকম অটো দেখছেন, এটা অটো 1/4 পর্যন্ত, এটা হচ্ছে ম্যানুয়াল 1/4 পর্যন্ত। আর এটা হচ্ছে ম্যানুয়াল 2 ইঞ্চি পর্যন্ত। ম্যানুয়াল হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত। এটা দিচ্ছি আমরা বর্তমানে 2300 টাকা। 2300 থেকে 2900 টাকার ভিতরে অন্তত 5টি কোম্পানি এই ম্যানুয়াল 1/4 পর্যন্ত, 1/3/4 হাফ 1/4। আর এটা হচ্ছে যে 1/3/4 হাফ 1/4 1.5 2, এটা 6টা সাইজ, এটা 4টা সাইজ আপনারা কাটতে পারবেন। এটা দাম দিচ্ছি আমরা বর্তমানে 4500 টাকা, 4500 টাকা। তো আমরা
সকল ক্রেতাকে আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা এখন যদি বেকারত্ব জীবন যাপন করতেছেন, বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডে এখন খুব অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তাই তাদেরকে বলবো আপনারা ঘরে বসে না থেকে আপনারা এই জিনিসগুলো কিনে ব্যবসা শুরু করেন। আমি মনে করি বর্তমানে মানুষ প্রচুর পরিমাণ বিল্ডিং তৈরি করে, তো বিল্ডিং এর জন্য তৈরি করতে হলে এই জিনিসগুলো ছাড়া কোনো বিকল্প নাই। পানির লাইন বলেন, ওয়াসার লাইন থেকে যে পানি আনার জন্য যত ধরনের পিভিসি পাইপ কাটতে হবে, কারেন্টের লাইনের জন্য যত পিভিসি প্যাচ কাটতে হবে, এগুলো ছাড়া কোনো বিকল্প নাই। তো তাদেরকে বলবো আপনারা হতাশাগ্রস্ত না হয়ে আপনারা বাংলাদেশের অর্থনীতিকে সম্পৃক্তি করার জন্য, অর্থনীতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই জিনিসগুলা আপনারা কিনে ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ আপনারা অনেকই লাভবান হবেন। আর যারা বলতেছেন আমরা ঢাকার বাইরে ব্যবসা করব, তাদের জন্য আমি চ্যালেঞ্জ করতেছি, আপনারা এগুলো নিয়ে ব্যবসা শুরু করেন, আপনারা স্বাবলম্বী হবেন, দেশের অর্থনীতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর মান ভাই যারা বলেন যে আমি বাসা বাড়িতে কাজ করার পরে প্রচুর পরিমাণ ধুলা হয়, তাদের জন্য হচ্ছে যে প্রাইম ভাই এই যে ধুলা দেখেন, ব্লোয়ার মেশিন, যেটাকে বলা হয় ব্লোয়ার মেশিন, এই যে ময়লা পরিষ্কার করার জন্য এটার একটা পাইপ আছে, এই যে পাইপ দিয়ে আপনি এই যে প্রাইম ভাই এই যে পাইপ দিয়ে আপনি এই যে ময়লা পরিষ্কার করতে পারবেন, এই যে যত ধরনের ধুলা আছে এই যে ময়লা পরিষ্কার হয়ে যাবে। এটা হচ্ছে যে ভ্যাকুয়াম ক্লিনার, মিনি ভ্যাকুয়াম ক্লিনার, যেটা আমরা সচরাচর ধরেন আপনার একটা ল্যাপটপ আছে, আপনি কি এর জন্য অনেক টাকা দিয়ে ব্লোয়ার কিনবেন? কখনো না, কারণ কখনো এই কাজটা করা যাবে না। আপনার একটা ল্যাপটপ আছে, আপনি একটা ছোট ব্লোয়ার কিনেন মাত্র অনলি 950 টাকা। ওকে, 950 টাকা দিয়ে আপনি আপনার বাসার ল্যাপটপটি, আপনার কম্পিউটারটি, আপনার সোফাটি, আপনার সম্পূর্ণরূপে আপনি এগুলো দিয়ে ওয়াশ করতে পারতেন। এগুলো দেখেন এটা হচ্ছে যে ক্রাউন না, এটা হচ্ছে যে ক্রোম ব্র্যান্ডের, দেখেন এগুলো লেখা আছে ক্রাউনই, এগুলা ক্রাউন ব্র্যান্ডের আছে, ডিওয়াল ব্র্যান্ডের আছে, বসের আছে, বিভিন্ন ধরনের কোম্পানির আছে। আপনারা আমাদের দোকানটা দেখান, এখানে অনেক ধরনের ব্লোয়ার আছে। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করে আপনারা যে কোম্পানি বলেন আমরা আপনাদেরকে সেই কোম্পানি দিতে পারবো। এইটা হচ্ছে আরেকটা কোম্পানি, দেখেন এই যে এটা প্রাইম ভাই, এটা হচ্ছে যে মেগা, এটা ওমেগা ব্র্যান্ডের, দেখেন হ্যাঁ ওমেগা ব্র্যান্ডের, এটা বাংলাদেশের রেজিস্ট্রেশন করা, এই যে এটাও ব্লোয়ার, এই যে এখানে দেখেন ওমেগা লেখা আছে, এই যে 1850 ওয়াট, এটার দাম আমরা দিচ্ছি মাত্র 950 টাকা। 950 টাকা, হ্যাঁ 950 টাকা থেকে শুরু করে আপনারা এগুলো। আর যারা বলেন যে না আমি ময়লা ডাইরেক্ট সরাসরি আউট করব না, আমি ময়লা ভিতরে ঢুকাবো, ময়লা ভিতরে ঢুকে আমি এইটা ভিতরে এখানে একটা ব্যাগ লাগানো থাকে, আমি ব্যাগটা দেখাচ্ছি, ব্যাগটা নিয়ে ব্যাগটা দেখাচ্ছি, এই যে এটা দিয়ে ময়লা আপনি টেনে নিবে, হ্যাঁ ময়লা মানে খাবে। এটা ইন আউট দুইটা আছে প্রাইম ভাই, দেখাচ্ছি, যারা কাস্টমার এক ঢিলে দুই পাখি যেটাকে বলে আর কি। এই যে আপনি যদি এটা এইভাবে ঘুরাই দেন, আপনি সরাসরি আউট করতে পারবেন, এই যে সরাসরি আউট করতে পারবেন। আর আপনি যদি এটাকে এখানে লাগাইয়া আপনি যদি মাথাটা খালি জাস্ট একটু ঘুরাই দেন, দেখেন প্রাইম ভাই, হ্যাঁ এইটা এই যে এখানে একটা ব্যাগ আছে আমাদের কাছে, ওই যে কার্টনের মধ্যে সেই ব্যাগটা দেওয়া আছে, ময়লাটা এদিক দিয়ে এসে এই যে ব্যাগটা এটা এখানে লাগবে প্রাইম ভাই, ভালো করে দেখেন, এই যে এই ব্যাগটা এখানে লাগবে, ময়লাগুলো এখান দিক দিয়ে এসে এখানে ঢুকবে। তো এটা ইন আউট দুইটা হয়, এটাকে ভ্যাকুয়াম ক্লিনার বলা হয়, মিনি ভ্যাকুয়াম ক্লিনার। এটা দিয়ে আপনি সকল সোফা থেকে শুরু করে গাড়ি, যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে গাড়ি কেনেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে সোফা কেনেন, তাদের ধুলা পরিষ্কার করার মতো অন্য কোনো ব্যবস্থা নাই। তাদেরকে যে বলবো আমি, আপনি এই মিনি ভ্যাকুয়াম ক্লিনারটি নিয়ে যান, এটা আমরা দাম দিচ্ছি মাত্র 3500 টাকা। এই যে দেখেন আরেকটা সেম জিনিস আছে, সেম জিনিস সেম, দেখেন প্রাইম ভাই, এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের, এই যে দেখেন টোটাল ব্র্যান্ডের। আর আগেরটা ছিল যে এই যে আগেরটা ছিল ওমেগা ব্র্যান্ডের, এটাও সেম জিনিস, এটা আমরা দিচ্ছি। এটা এগুলোর মধ্যে আবার দেখেন প্রাইম ভাই, এটা কিন্তু একটা জিনিস আছে যে কমানো বাড়ানো যায়, স্পিড রেগুলেটর আছে, এই যে প্রত্যেকটার মধ্যে রেগুলেটর আছে, যে দেখেন এই যে রেগুলেটর আছে। এটা আমরা দাম দিচ্ছি মাত্র আপনার 3800 টাকা থেকে শুরু করে আপনার 5000 টাকা পর্যন্ত আমাদের কাছে। যারা বলেন যে আমরা ডাম সিস্টেম নিব, সেগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে সেগুলো আছে। ডাম সিস্টেম 30 লিটার আছে, 20 লিটার আছে, 15 লিটার আছে, তাদেরকে আমরা সেগুলো দিয়ে থাকবো। তো আমাদের কাছ থেকে যারা মাল কিনবেন এবং যারা মাল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনি যদি 1 লক্ষ টাকার পণ্য কিনেন বা 10,000 টাকার পণ্য কিনেন আমাদের কাছ থেকে, আপনারা আমাদের বিকাশ অ্যাকাউন্ট আছে, আমাদের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, যেভাবে সুবিধা হয় কাস্টমারদের সুবিধার্থের জন্য আমরা সকল সুবিধা দিয়ে যাব। আপনার যদি সেই ক্ষেত্রে যদি আপনি আমাকে 5000 টাকার মাল নেন, আমাকে অ্যাডভান্স হিসেবে 1000 টাকা দিবেন, বাকি আপনি প্রোডাক্ট পাওয়ার পরে মজুমদার এন্টারপ্রাইজের মাল আপনার কাছে পৌঁছে দেওয়া পর্যন্ত মজুমদার এন্টারপ্রাইজের দায়িত্ব। আপনি মাল পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। আর কোনো মালের যদি কোনো সমস্যা হয়, প্রত্যেকটা মাল
আমরা সার্ভিস দিয়ে যাব। Okay. প্রত্যেকটা মালের A থেকে Z পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে দেব। আচ্ছা। আর এই বিশ্বকাপ চলাকালীন পর্যন্ত যারা প্রাইম ভাই আপনার এই চ্যানেল দেখে যারা মাল নিতে আসবে এই বিশ্বকাপ শুরু থেকে চলাকালীন পর্যন্ত আমরা মজুমদার এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি, ফ্রান্স যে যেভাবে বলে যার সুবিধা যেটা যে আমাকে এই গেঞ্জিটা দেন, আমি তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সেই প্রোডাক্টের সাথে সেই গেঞ্জিটি দেওয়ার জন্য। ওকে তো প্রাইম ভাই আমরা আগামী দিনে আবার নতুন নতুন কোনো এই পেস কাটার মেশিন নিয়ে, পাইপের বলেন, পিভিসি বলেন, পেস কাটার নিয়ে মেশিন নিয়ে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আবার হাজির হব। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার আজকের মতো মজুমদার এন্টারপ্রাইজ 1 এবং 2 থেকে আপনাদেরকে আন্তরিক মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।